এই চ্যানেল আইটি টেকের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিন্ট করার সময় বা পেজটা মধ্যে কি লেখা আছে তাও কিন্তু বুঝতে পারা যায় না। এটা যদি আপনি আবার অন্য কাউকে পাঠান তাহলে অবশ্যই সেও কিন্তু বুঝতে পারবে না। এজন্য আপনার দুদিক দিয়েই কিন্তু লস হয়ে যাবে। এখন আমরা আমাদের স্ক্রিনের অপোজিট পাশে দেখতে পাচ্ছি একটা সাদা টাইপের পেজ। এই রকম পেজটা কিভাবে করলাম এটাই আমরা আজকের ভিডিওটিতে শিখব। ভিডিওটি এক্সপার্ট হওয়ার জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এছাড়া আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা এটি কিভাবে করলাম চলুন তাহলে দেখে আসি। এজন্য মাইক্রোসফট ডকুমেন্ট থেকে আমরা নতুন একটি ডকুমেন্ট ক্রিয়েট করলাম। এরপর ইনসার্ট মেনুতে যাওয়ার পর পিকচার মেনুতে ক্লিক করব। এরপর পিকচারে যাব, পিকচার থেকে ডিস ডিভাইস, এখান থেকে আমাদের পিকচারটি যেথায় আছে সেখান থেকে আমরা ইনসার্ট করে নেব। এবার পিকচারটি নেওয়ার সাথে সাথেই আমাদের পিকচারটি যেহেতু অনেক কালো অংশ বাড়তি রয়েছে, এই বাড়তি অংশটুকু আমাদের আগে কেটে দিতে হবে। এজন্য আমরা এখানে আগে ছবিটি বড় করার জন্য ছবিটি বড় করার জন্য আমরা ওয়ার্ড টেক্সট এর মধ্যে গিয়ে আমরা এখান থেকে ইন ফ্রন্ট অফ টেক্সটে রূপান্তরিত করলাম এবং ছবিটিকে আমরা এখান থেকে দুদিক দিয়েই বড় করে দিলাম। একটু জুম ছোট করে নেই। এবার আমরা এখান থেকে ক্রপ করব। ক্রপের মধ্যে ক্লিক করব এবং আমরা এখান থেকে আমাদের যতটুকু সাইজ লাগে ততটুকু আমরা এখান থেকে কেটে দিব। আমরা এখানে কেটে দিচ্ছি। এবার আমাদের ছবিটি ক্রপ করা শেষ। একটু জুম করে নেই। এবার আমরা এখান থেকে একটু জুম করে নিই। এবার আমরা পিকচার ফরম্যাটে গিয়ে আমাদের যে কালার নামে যে অপশনটি আছে এখান থেকে মোর পিকচার কালার অপশনের মধ্যে ক্লিক করব। এখান থেকে পিকচার ফরম্যাট নামে একটা ডায়লগ বক্স চলে আসবে। এখান থেকে আমরা লাস্টের যে কর্নারটি দেখতে পাচ্ছি পিকচার, এই পিকচারের মধ্যে আমরা একটা ক্লিক করে দেব এবং ক্লিক করার সাথেই প্রথমে যে অপশনটা আমরা দেখতে পারবো পিকচার কারেকশন। এই পিকচার কারেকশন অপশনের মধ্যে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখানে আমাদের মুডগুলো চেঞ্জ করতে হবে। এজন্য আমরা এখান থেকে শার্পনেস আমরা এখান থেকে একটু করে যদি বাড়ায় দিতে পারি বাড়ায় দিই, বা আমরা এখান থেকে একদম 60% করে দিব। এরপর ইন্টার বাটন প্রেস করব। এরপর আমরা এখান থেকে ব্রাইটনেস যে অপশনটি আছে এই অপশনটি আমরা এখান থেকে 35% করে দিব, বা চাইলে আপনি তার চেয়ে একটু বেশি করে দিতে পারেন। এরপর এখান থেকে কন্ট্রাস্ট নামে যে অপশনটি আছে এই অপশন হলো কালার। আপনার কালারটি কেমন দেখতে চাচ্ছেন ততটুকু আমরা কালার এখান থেকে দিয়ে দিবেন। এখন আপনি এখান থেকে এটা কেটে দিতে পারেন এবং দেখেন আমাদের ডকুমেন্টটি কিন্তু একদম পারফেক্টলি অনেক স্মুথ হয়ে গেছে। এই কাজটা করার জন্য আপনি ফটোশপে করতে পারেন, বা ধরেন আপনার ফটোশপ সফটওয়্যারটি নাই, তখন আপনি এমএস ওয়ার্ড এরকম ডকুমেন্ট ফটোশপ আপনার নাই, সেক্ষেত্রে আপনি মাইক্রোসফট ওয়ার্ডেই এই কাজটি করতে পারেন। আজকের ভিডিওটি সবার ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে আপনার বন্ধুদেরকে জানিয়ে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে ধন্যবাদ।